আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি মহান রাব্বুল আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, শীত কিন্তু শুরু হয়ে গেছে। মোটামুটি সারা বাংলাদেশ জুড়েই কিন্তু শীতের প্রভাব শুরু হয়েছে। আর এই শীতে আপনার খামারে যদি বাছুর গরু থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ এই শীতে বাছুর গরুই কিন্তু বেশি আক্রান্ত হয় রোগবালায়ে এবং অনেক খামারেরই কিন্তু বাছুর গরু মারাও যায়। তাই দর্শক, আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ঠান্ডায় সবচেয়ে বেশি আক্রান্ত হয় নবজাতক বাছুর। যেহেতু বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাই ঠান্ডাজনিত রোগের শিকারও সবচেয়ে বেশি হয় বাছুর। তাই শীতকালে অবশ্যই বাছুরকে গরম কাপড় দিয়ে জড়িয়ে রাখতে হবে এবং গরম এবং শুষ্ক জায়গায় রাখতে হবে। কোনো প্রকার ঠান্ডাজনিত সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। শীতে আপনার বিশেষ যত্নই আপনার খামারকে শীতকালীন সমস্যা থেকে মুক্ত রাখতে পারে এবং আপনার সমস্যাগুলোর সমাধান করতে পারে। আর এজন্যই আপনার সচেতনতা সবথেকে বেশি জরুরি। দর্শক দেখেন, শীতকালে বাছুরের জন্য বেশি সমস্যা হয় পানি খাওয়ানোটা। শীতকালে এমনি ঠান্ডা পানি এবং এই পানি বাছুর খেতে চায় না। এই কারণে বাছুরকে অবশ্যই গরম পানি করে পানি খেতে দিবেন, যাতে বাছুর সুন্দরভাবে পানি খেতে পারে। এবং আপনার বাছুরের বাসস্থান সম্পর্কেও খেয়াল রাখতে হবে। দেখতে হবে যে ঘরের ভেতর দিয়ে আসলে ঠান্ডা বাতাস বেশি প্রবাহিত হচ্ছে কিনা। যদি বেশি ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাছুর গরুর নিউমোনিয়া হওয়ার চান্স সর্বোচ্চ রয়েছে। যার ফলে এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতেই হবে। মূলত আপনার বাসায় যখন ছোট বাচ্চা যদি থাকে, সেই বাচ্চার যেভাবে যত্ন নেওয়া হয়, এই ছোট বাছুরেরও সেইভাবে যত্ন নিতে হবে। কারণ ছোট বাছুর যদি রোগাক্রান্ত হয়, সেক্ষেত্রে তার ইমিউনিটি কিন্তু কম থাকে। সুতরাং রোগাক্রান্ত হয়ে যদি রোগ দ্রুত ভালো না হয়, তখন কিন্তু এই বাছুরের মারা যাওয়ার চান্স সর্বোচ্চ। আর তাই যদি এই শীতে আপনার গরু দ্রুত রোগাক্রান্ত হয়ে থাকে, তাহলে অবশ্যই সময় নষ্ট না করে প্রাণী সম্পদ অফিসে চলে যান, অথবা আপনার নিকটস্থ যে কোনো ডাক্তার দেখিয়ে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন। তা না হলে আপনার শখের বাছুরটি কিন্তু অকালে ঝরে যেতে পারে। এই শীতে আপনার বাছুরকে রক্ষা করার মূল দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।